ঘূর্ণিঝড়ের আঘাতে বাঁধ ভেঙে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে লিবিয়ার পূর্বাঞ্চলের ডেনা শহর। কিছু বুঝে ওঠার আগেই পানির প্রবল স্রোতে ভেসে গেছে গোটা এলাকা। ভয়াবহ বন্যায় শুধু ডেনা শহরেই প্রাণহানি 20,000 ছাড়িয়ে যেতে পারে। ইতোমধ্যে প্রায় 5,500 মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে। এখনও নিখোঁজ কয়েক হাজার মানুষ। নিহতদের মধ্যে বাংলাদেশি সহ কমপক্ষে 400 জন বিদেশি নাগরিক রয়েছেন। তানভীর জানি প্রতিবেদন। সড়কে পড়ে আছে মরদেহ, সাগরের ঢেউয়ে ভেসে আসছে একটার পর একটা লাশ। নিখোঁজদের মরদেহ খুঁজে বেড়াচ্ছেন স্বজনরা। ঘূর্ণিঝড় ড্যানিয়েলের আঘাতে সৃষ্ট বন্যায় দেখা দেয় এই ভয়াবহ বিপর্যয়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে 1 লাখ বাসিন্দার বন্দরনগরী ডেরনা। সময় যাচ্ছে আর উদ্ধার হচ্ছে একের পর এক মরদেহ। এখানে সেখানে পড়ে থাকা মরদেহ শনাক্তের চেষ্টা করছেন স্বজনরা। উপকূলীয় এলাকার প্রায় পুরোটাই পানিতে তলিয়ে গেছে। ভয়াবহ এই বন্যায় শুধু ডেরনা শহরেই মৃতের সংখ্যা 20,000 ছাড়িয়ে যাওয়ার আশঙ্কা করছেন মেয়র আব্দুল মেনাম আল গাইতি। শহরে নেই বিদ্যুৎ, দেখা দিয়েছে জ্বালানি, খাবার ও বিশুদ্ধ পানির সংকট। এখন পর্যন্ত প্রায় 5,500 মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে, নিখোঁজ আরও কয়েক হাজার। নিহতদের মধ্যে 6 বাংলাদেশি সহ কমপক্ষে 400 বিদেশি নাগরিক আছেন, যাদের বেশিরভাগই সুদান ও মিশরীয়। জাতিসংঘ বলছে ডেরনা শহরে অন্তত 30,000 মানুষ গৃহহীন হয়ে পড়েছে। তাদের সহায়তায় $10 মিলিয়ন সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে সংস্থাটি। এগিয়ে এসেছে মিশর, তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত সহ বেশ কয়েকটি দেশ। ভূমধ্যসাগরের উপকূলীয় শহর ডেরনাতে আকস্মিক বন্যায় উজানের 2টি বাঁধ ভেঙে যায়। মুহূর্তেই সুনামির মতো বেগে পানি ঢুকে পড়ে শহরে। পানির তরে ঘুমন্ত শহরবাসীর উপর ধসে পড়ে বহুতল ভবন। তানভীর জানি, নাগরিক।